হ্যালো এভরিবাডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। আর তার সাথে সামনে যেহেতু ঈদের প্রিপারেশন নিচ্ছেন, তো আজকে ঈদের প্রিপারেশন বলবো না, ঈদেরই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। কারণ আজকে আমি বাসায় রান্না করছি হচ্ছে কাচ্চি বিরিয়ানি। তো ভাবলাম যেহেতু সামনে ঈদ, রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করাই যায়। তো আজকে আমি আপনাদের সাথে আমি ঘরে কিভাবে একদম বিয়েবাড়ির শাহি কাচ্চি তৈরি করি সেটার রেসিপিটা শেয়ার করব। শাহি কাচ্চি আমি আগেও শেয়ার করেছি, কাচ্চি বিরিয়ানির রেসিপি আগে 2-3টা শেয়ার করেছি। তো ভাবলাম যেহেতু আমার চ্যানেলে অনেক নতুন নতুন আমার ফ্যামিলি মেম্বার অ্যাড হয়েছে, তাদের জন্য আবার শেয়ার করে ফেলি। আর যেহেতু ঈদের কাছাকাছি, জিনিসটাও মনে থাকবে, যদি খেতে ইচ্ছা হয় তাহলে খাওয়া যাবে। কারণ ঈদ মানেই তো শাহি খাবার দাবার। তো সেই শাহি খাবার দাবারের জন্য আজকে করছি হচ্ছে আমি খাসির কাচ্চি। তার জন্য প্রথমে আমি এখানে 2 কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি হচ্ছে 1/2 কাপ তেলের মধ্যে। তো এখানে আমি খুব বড় বড় করে কেটে রাখা খাসির মাংস, এখানে আমি খাসির রানের মাংস নিয়েছি। তো এখানে আমি টোটাল 5 পাউন্ডের মতো মাংস আছে। 5 পাউন্ড তার মানে হচ্ছে 2.5 কেজির মতো মাংস। তো খুব বড় বড় পিস দেখতেই পাচ্ছেন। আসলে বাজার থেকে আরও বড় পিস কাটিয়ে নিয়ে এসেছিলাম, তো বাড়ি এসে ভাবলাম যে না, আরেকটু ছোটো করি। তো এখানে মাংসগুলো বেশ বড় পিস, মানে একজন একটা খেলেই হবে এরকম বড় পিস করেছি। মাংসটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। অনেকে দেখবেন মাংস ভিনেগার তারপর হচ্ছে লবণ টবণ দিয়ে ধোয়। যদি আপনার খাসির মাংসটা যদি ভালো না হয় তাহলে ওইসব জিনিসই দরকার পড়ে। আর আমি যখনই মাছ মাংস যেটাই কিনি খুব বেছে কিনি যাতে গন্ধ না হয়। যদিও আপনার কাছে গন্ধ লাগে তাহলে আপনারা ভিনেগার দিয়ে বা লেবু দিয়ে সেটাকে কিছুক্ষণ 10-15 মিনিট ভিজিয়ে তারপর ধুয়ে ফেলতে পারবেন। তো আমিও এটাকে খুব ভালো করে ওয়ার্ম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো যাই হোক, এখানে আমি দিয়েছি 1 কাপ মতো টক দই, আর তার সাথে আমি দিয়েছি হচ্ছে 2 টেবিল চামচ আদা আর 1 টেবিল চামচ রসুন বাটা। তার সাথে আমি এখানে দিচ্ছি হচ্ছে লাল মরিচের গুঁড়া 1 চা চামচের মতো। লাল মরিচের গুঁড়া আপনারা যদি চান একটু বেশিও দিতে পারেন, বাট আমি অত বেশি প্রেফার করি না। তার সাথে আমি দিয়ে দিচ্ছি আমার হোমমেড গরম মশলা গুঁড়া। এই গরম মশলাটা আমি আগেই বলেছি, এটা রোস্ট বলেন, বিরিয়ানি বলেন, রেজালা বলেন, সব কিছুতে দেওয়া যাবে। তো গরম মশলার রেসিপিটা আমার চ্যানেলে আছে, তো সেটা যদি কেউ চান দেখে নিতে পারেন। তো যাই হোক, এখানে আমি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি হচ্ছে কিশমিশ। আর কিশমিশটা দিবেন, অনেকেই দেখবেন যে বেটে দেয়, কিন্তু আমি বেটে দিই না, আমি গোটা গোটাই দিয়ে দিই। আমার কাছে কিশমিশ আর আলু বোখরা বিরিয়ানি খেতে, মানে বিরিয়ানি বলেন বা তেহারিতে খেতে কঠিন মজা লাগে। তো এখানে আমি 2.5 টেবিল চামচ পরিমাণ আমি এখানে কিশমিশ দিয়েছি। আর এখানে 1 টিস্পুনের মতো আমি দিলাম হচ্ছে পোস্তদানা বাটা। আর তার সাথে আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আলু বোখরা যার যার ইচ্ছা মতো, আমি এখানে 3-4টা দিয়ে দিলাম। আর এই আলু বোখরাটা আমি দেশি থেকে নিয়ে এসেছিলাম। এই যে দেখেন, আলু বোখরার লিডটাও পড়ে গেছে। তো আলু বোখরা আমি ফ্রিজে রেখে দিই, সারা বছর ভরেই থাকে। তো আলু বোখরা দিয়ে দিয়েছি। তার সাথে এখন আমি এখানে কিন্তু দিব বাবুর্চিদের সিক্রেট। এটা বাবুর্চিদের সিক্রেট না, এটা দিলে মেন জিনিসটা হয়, অনেকে দেখবেন কাচ্চি বিরিয়ানি বা যে কোনো ধরনের বিরিয়ানি রান্না করার সময় মাংসটা কালো হয়ে যায়। তো আমি এটা আমার নিজের এক্সপিরিয়েন্স থেকেই বলছি। এটার সাথে আমি কিন্তু ক্যাচআপ দিই, ক্যাচআপ দিলে কিন্তু মাংসটা কালো হয় না। এটা একটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। তার আগে বলি, এখানে কিন্তু আমি 1 চা চামচ 1.5 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন, এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ক্যাচআপ দিয়ে দিয়েছি। আর এখানে আমি আর কি দিব সেটা ধীরে ধীরে বলে দিচ্ছি। আর এখানে যে দেখেন, খুবই সামান্য একদম 2 থেকে 3 ফোঁটা পরিমাণ কেওড়া দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ম্যারিনেশনের প্রসেস, কারণ বিরিয়ানিটা আমি রান্না করব কালকে। তো এখন আমি অ্যাড করে দিব হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখানে আমি নিডো নিয়েছি। আর আপনারা যদি ভাবেন এই বিরিয়ানিটা ঈদের দিন রান্না করবেন, তাহলে এটা 4 রাতের দিন ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিতে পারবেন। আর যদি তাও সম্ভব না হয় তাহলে আগেই 2-3 দিন আগে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিতে পারবেন। যত ম্যারিনেশন হবে তত এর বিরিয়ানিটা খেতে ভালো হবে। তো এই যে দ্যাটস ইট। আমি এটার মধ্যে আর এক্সট্রা কিছুই দিতে যাব না, যখন রান্না করব তখন আবার বাকি প্রসেস হবে। তো এখানে এটাকে খুব ভালো করে মাখিয়ে এটাকে ফ্রিজে রেখে দিব। তো ঠিক আছে, এটাকে খুব ভালো করে মাখিয়ে এটাকে ফ্রিজে রেখে দিই। তারপরে আজকে আমি আপনাদের সাথে আরেকটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে রসমলাই, পাউডার দুধের রসমলাই। পাউডার দুধ দিয়ে কীভাবে আমি রসমলাই বানাই সেটার একটা রেসিপি আমার চ্যানেলে আছে। তারপরও যেহেতু সামনে ঈদ, রান্না করছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করেই ফেলি।
আর এই যে দেখেন মাংসটাকে একদম উপর নিচ করে খুব ভালো করে ম্যারিনেট করবেন, যাতে পেঁয়াজ বেরেস্তাটা উপর নিচ হয়ে যায়। এই যে দেখেন খুব সুন্দর কালার হয়েছে আর গন্ধটা কঠিন বের হয়েছে, মানে কি বলবো আপনারা, আমি যে প্রসেসে করলাম করে দেখবেন, মানে এত টেস্টি হয়, মানে কি বলবো বলার বাইরে। তো যাই হোক, এই যে ম্যারিনেশন করা শেষ, এটাকে ঢাকা দিয়ে এখন আমি ফ্রিজে রেখে দিব। তারপরে হাতটা ক্লিন করে চলে আসছি হচ্ছে আমাদের মিষ্টির রেসিপিতে। তা আমি কীভাবে পাউডার দুধ দিয়ে রসমালাই তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। খুবই খুবই ইজি, একদম চটজলদি হয়ে যায়, মানে বলবো যে লেস দেন 10 মিনিটের মধ্যে হয়ে যায় এরকম অবস্থা। তা আমি এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে 1/2 গ্যালনের একটু বেশি, হাফ অ্যান্ড হাফ দুধ। আর যেহেতু আগেই বলেছি পাউডার মিল্ক দিয়ে করব, তো দুধের সাথে আমি এখানে গুলে দিচ্ছি হচ্ছে কিছু পাউডার মিল্ক। তো পাউডার মিল্ক এখানে আমি 1.5 কাপ পানির মধ্যে 6 টেবিল চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম হচ্ছে নিডো দুধ। সেটাকে গুলে আমি গরু দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। রেগুলার গরু দুধের মধ্যে যদি এই পাউডার মিল্কটা দেন তাহলে দুধটা অনেকক্ষণ বেশি একটা জাল করতে হয় না, দুধটা এমনিতেই ঘন হয়ে যায়। কারণ অনেকেই দেখবেন যে 1 কেজি দুধকে জাল করতে করতে আধা কেজি করে, তারপরে সেটার মধ্যে রসমালাই। কারণ এখন আমাদের হাতে সময় মোটামুটি একদমই নেই, ওই জাল করে করে অনেকক্ষণ ওটিকে রিডিউস করতে করতে ওইরকম সময় হয় না। যাদের হাতে সময় আছে তারা ওই প্রসেসটা করতে পারেন, আর যাদের হাতে সময় নেই তারা এই যে এই প্রসেসটা করতে পারেন। আমি এখানে 1/2 গ্যালনের মতো দুধ নিয়েছি, তার সাথে আমি 1.5 কাপ পানির মধ্যে 6 টেবিল চামচ দিয়ে দিয়েছি হচ্ছে নিডো, তাকে গুলে এই যে দিয়ে দিলাম, আর সাথে দিলাম চিনি। এখন এটাকে আমি বয়ল করব। আর এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 2টা এলাচ। আর আমি যদি আজকে ভুলে না যাই তাহলে আমি আগে যে পাউডার দুধের যে রসমালাই করেছিলাম সেইটারও লিঙ্ক আমি আপনাদের সাথে শেয়ার করে দিব, ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা মিষ্টি বানাতে আগ্রহী এই ঈদে তারা অবশ্যই দেখতে পারবেন। ঈদ মানেই তো আমার কাছে মনে করেন যে বিরিয়ানি, কোরমা, পোলাও, মানে খুব হেভি খাবার দাবার, আর মিষ্টি তো তার পাশে থাকেই। আর এবার ঈদেও আমি খুব কঠিন মজার কিছু রেসিপি করব, হয়তো বা ঈদের আগে শেয়ার করা হবে না, বাট রেসিপিগুলো আমি রেকর্ড করে রাখবো, সেগুলো ঈদের পরে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আসলে হাতে একদমই সময় পাচ্ছি না, কাজ করে এসে বাসায় এসে একে তো ইফতারের জন্য মানে প্রিপারেশন, তারপরে তো ঈদের প্রস্তুতি চলছে, মানে খুবই সময় করতে পারছি না। আপনারা আজকে এই ব্লগটা দেখার পরে তারপর আমি জানি না কয়দিন পর ব্লগ দিতে পারবো, কারণ আপনারা যেদিন এই ব্লগটা দেখবেন তারপরের দিন হচ্ছে বুধবার, যেদিন আমি আমার রুটিন অনুযায়ী আমার স্কেজুল অনুযায়ী ভিডিও আমি দিই না। তো যাই হোক, জানি না, হয়তো বা স্যাটারডে সানডেতে আবার নেক্সট ভিডিওটা দেখতে পারবেন। তো এখানে যেটা করেছি এই যে দেখেন দুধটা খুব সুন্দর একদম ঘন হয়ে এসেছে। এখন এটাকে নাড়াচাড়া দিয়ে রেখে দেবে একপাশে, চুলাটাকে একদম ধিমা আঁচে দিয়ে। এখানে আমরা তৈরি করব হচ্ছে পাউডার দুধের রসগোল্লা। যেহেতু রসমালাই বানাইতে তো রসগোল্লা লাগবেই, তো সেই জন্য পাউডার দুধ দিয়ে কীভাবে বানাচ্ছি সেটা শেয়ার করি। এখানে আমি মেপে মেপে নিয়েছি হচ্ছে 2 কাপ পাউডার দুধ, এটা হচ্ছে নিডো। আর চেষ্টা করবেন ফুল ক্রিম মিল্ক নিতে, যদি রিডিউস ফ্যাট বা ফ্যাট ফ্রি মিল্ক নেন সেটাতে কিন্তু হবে না, চুপসে যাবে। তো তার সাথে আমি এই যে একদমই অল্প 1/2 টিস্পুনের মতো দিয়ে দিচ্ছি হচ্ছে বেকিং পাউডার। এখানে কিন্তু আমি বেকিং সোডা দিইনি, বেকিং সোডা দিতে গেলে যেটা হবে আপনার রসমালাইটা ফেটে একদম ভর্তা হয়ে যাবে, সেই জন্য এখানে আমি দিয়েছি হচ্ছে বেকিং পাউডার দিলে এই পাউডার রসমালাইটা খুবই সফট হয়। আর তার সাথে আমি দিয়ে দিলাম হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ ময়দা। আর তার সাথে দিব হচ্ছে আমি অল্প একটু ঘি দিয়ে এটাকে খুব ভালো করে মাখাবো, খুবই সামান্য। আর এটার মধ্যে দিব হচ্ছে আমি ডিম কিন্তু আমি ডিমের হলুদ অংশটা দিব না, কারণ মিষ্টির মধ্যে যদি আমি ডিমের গন্ধ পাই সেই মিষ্টি আমাকে মেরে ফেললেও আমি খাবো না, এরকম অবস্থা। সেই জন্য যখনই মিষ্টি বানাবেন যে কোনো ধরনের মিষ্টিতে যদি ডিম দেন তাহলে চেষ্টা করবেন ডিমের কুসুমটা না দিতে, কারণ কুসুমটা দিলে মিষ্টির মধ্যে কীরকম একটা মানে আস্তে আস্তে গন্ধ লাগে। হয়তো এটা আমার কাছে লাগে, আপনাদের কাছে না লাগতেও পারে। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে দিতে পারেন, কিন্তু আমি মিষ্টির মধ্যে যে কোনো ধরনের মিষ্টি বলেন, অনেকেই দেখবেন মিষ্টি গোলাপ জামুন, কালো জাম যেটাতে বানায় ডিম দেয়, ডিম দিবেন কিন্তু ডিমের সাদা অংশটা দিবেন, কিন্তু ডিমের কুসুমটা দিতে যাবেন না, সেটাতে একটা আস্তে আস্তে গন্ধ হয়। তো যাই হোক, এখানে আমি 4টা ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি। তো এই সাদা অংশটা দিয়েই আমি আজকে আমার এই রসগোল্লাটা তৈরি করব। আমি কিন্তু পাউডার দিয়ে রসগোল্লার রেসিপি আমার চ্যানেলে আছে,
সেটা যদি চান আপনারা কেউ দেখে নিতে পারেন। মানে দুনিয়ার সবচেয়ে সহজ বলবো হচ্ছে 5 মিনিটের মধ্যে রসগোল্লা তৈরি হয়ে যায়, আর খেতে কঠিন মজা হয়। তা আমি বেকিং সোডা, ময়দা আর পাউডার দুধটাকে খুব ভালো করে একটু ময়ান দিয়ে নিচ্ছি। তার মধ্যে এখানে দিব হচ্ছে আমি 1 চা চামচ ঘি। তারপরে এটাকে আমি নর্মাল ঠান্ডা পানি দিয়েও গুলতে পারেন, আর যদি না চান তাহলে আপনারা এখানে দুধ দিয়ে যে কোনো লাইক হোল মিল্ক বলেন বা হাফ অ্যান্ড হাফ যেটাই বলেন, রুম টেম্পারেচারে থাকলে সেটা দিয়ে আপনারা সুন্দর করে গুলে তারপর এটাকে একটা আঠালো স্টিকি ডো তৈরি করব। এখানে আমি দেখেন 1.5 চা চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালো করে ময়ান করে নিচ্ছি। আসলে দেখতে দেখতে রোজা চলে এসেছিল, আবার চলে যাচ্ছে, মানে খারাপ লাগছে। আজকে আপনাদের ভাইকে বলছি রোজা 2 মাস হলে মনে ভালোই হতো। তো এই যে দেখেন আমি এখন এই পুরোটা মানে লিকুইড দিয়ে দিব। এই 2 কাপের মধ্যে 4টা ডিমের সাদা অংশটা হচ্ছে একদম পারফেক্ট মেজারমেন্ট, কমও হবে না বেশিও হবে না, একদম পারফেক্ট এক্স্যাক্টলি মাপ হবে। আর এই ডোটা খুব স্টিকি হবে, স্টিকি হলে ভয় পাবেন না যে খুব এটা নষ্ট হয়ে গেছে বা কিছু। স্টিকি যত হবে এই ডোটা তত বেশি ভালো হবে। আর স্টিকি হলে পরেও যেটা করবেন একদম 5 মিনিট 10 মিনিটের জন্য এটাকে এক পাশে রেখে দিবেন। অটোমেটিকলি 10 মিনিট পর দেখবেন এটা সুন্দর মানে থিক টু থিক হয়ে গেছে, সেটাকে তখন ডো করতে একদম ইজি হবে। এই যে দেখেন ডোটা কতটা স্টিকি হয়েছে, তো কোনো সমস্যা নাই। এটাকে আমরা 5 থেকে 10 মিনিটের মতো রেখে দিব। তারপর এটা থেকে আমরা তৈরি করব হচ্ছে আমাদের ছোট ছোট রসগোল্লার বল। তো এই যে দেখেন সুন্দর আফটার আমি মনে হয় 6 থেকে 7 মিনিট পর্যন্ত রেখেছি। এই যে দেখেন খুব সুন্দর রেডি হয়ে গেছে। তো এখন হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এখন এটাকে সুন্দর মতো বল তৈরি করব, কিন্তু বল তৈরি করার সময় একটা খেয়াল রাখবেন যাতে এটার মধ্যে কোনো ক্র্যাক না থাকে। তো বলগুলোকে আগে তৈরি করি, আর বলগুলো চেষ্টা করবেন ছোট ছোট করতে, কারণ এটা যখন আপনি দুধের মধ্যে দিয়ে বল করবেন এটা কিন্তু অনেক বড়, একদম ডাবল ট্রিপল সাইজ হয়ে যাবে। এই যে দেখেন কঠিন মজার রসগোল্লার মানে রসমলাইয়ের বল বলবো না, চপের মতো করেছি, রেডি হয়ে গেছে। এখন এটাকে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে ফুটন্ত এই দুধের মধ্যে, এটার মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিবেন। আর আমি আঁচটা রেখেছি হচ্ছে মিডিয়াম লোতে, যেহেতু আগে আমরা দুধটাকে বয়ল করে রেডি করে নিয়েছি। তো সেই জন্য এটাকে আর বেশিক্ষণ ফুটানো টুটানোর ঝামেলা নেই, অলরেডি গরম আছে। আর যখন রসমলাইয়ের মানে এই দুধের মধ্যে আমাদের পাউডার রসগোল্লাগুলো দিবেন তখন একটু মেকশিওর করবেন যাতে এই দুধটা খুব বেশি গরম থাকে, ঠান্ডা হলে কিন্তু হবে না, তাহলে চুপসে যাবে। তো এই যে দেখেন আমি রসগোল্লা দেওয়ার পরে মানে পাউডার রসগোল্লাগুলো দেওয়ার পরে 5 মিনিট হাই হিটে ঢাকা দিয়ে রেখেছিলাম। এই যে দেখেন কি সুন্দর ফুলে টইটুম্বুর হয়ে গেছে। আর নাড়া দিবেন, ভাববেন না যে নাড়া দিলে ভেঙে যাবে, ভাঙবে না, ওই ভয় করবেন না, একটু উল্টে পাল্টে দিবেন তাহলেই হবে। তো এই যে দেখেন এটাকে আমি আরও 4 থেকে 4.5 মিনিট মতো আবার হাই হিটে বয়েল করব। তারপরে এটাকে যেটা করব সেটা হচ্ছে একটা টিপস, এটা আপনারা মাথায় রাখবেন। তারপরে আপনারা ঢাকা দিয়ে এটাকে রেখে দিবেন, ঢাকাটাকে আর খুলবেন না যতক্ষণ পর্যন্ত আপনাদের এই রসমলাইটা ঠান্ডা হয়ে যাবে। যখন এটা ঠান্ডা হবে তারপরে নিয়ে ফ্রিজে রেখে দিবেন। তো এই যে দেখেন আমি নাড়াচাড়া দিচ্ছি, এটা কিন্তু ভাঙছে না, এটা মাথায় খেয়াল রাখবেন। ভাববেন যে মিষ্টি নাড়া দিলে ভেঙে যাবে, আসলে তা না। তো এই যে সুন্দর মতো এটা অলমোস্ট রেডি। তো আপনাদের সাথে আরেকটা লুক আমি শেয়ার করছি, তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দিব। ইনশাল্লাহ যখন খাবো তখন এটাকে শেয়ার করব। এই যে দেখেন চুলাটা বন্ধ করে দিলাম, এখন এটাকে এখানেই রেখে দিব। তো যেহেতু ইফতার টাইম হয়ে গেছে আর ফ্রিজে কিছু লেফট ওভার ইফতার ছিল সেগুলোকে ভেজে নিচ্ছি। তো ইফতারে আজকে ছিল হচ্ছে চিকেন স্টিক ছিল, তারপর হচ্ছে চিকেন চিজ ললিপপ ছিল। কারণ রোজা চলে যাচ্ছে, ইফতারগুলো এখন যদি খেয়ে না শেষ করি তাহলে আবার কবে খাওয়া হবে জানি না। এই যে দেখেন বাজে 7:35, ইফতারের অলমোস্ট টাইম হয়ে গেছে, সেই জন্য ঝটপট রেডি করে নিচ্ছি। তো এটা হচ্ছে নেক্সট ডে, কাজ থেকে বের হয়ে একটু কোলসে গিয়েছিলাম জিজেলের জন্য কিছু একটা কিনতে। কারণ যেটা হয়েছে সেদিন আপনাদেরকে মানে যেটা হচ্ছে গতকালের ব্লগে দেখেছেন আমরা বাংলাদেশ ঈদ মেলাতে গিয়েছিলাম, আর আমি তো ঈদের কাপড় আগেই কিনেছি। তারপরে ঈদ মেলাতে যাওয়ার পরে ঈশান আর ঈশানের বাবার জন্য সেম ম্যাচিং পাঞ্জাবি কিনেছি। তো ম্যাচিং পাঞ্জাবি কিনতে যেয়ে তাদের সাথে আমি একটা ম্যাচিং শাড়িও কিনে ফেলেছি। তো ভাবছি ঈদের দিন আমরা সবাই একই কালার পরবো,
কিন্তু জিজেলের যে দুইটা ড্রেস দেখেছেন সেই কালার ম্যাচ করছিল না, সেই জন্য ওর জন্য একটা ড্রেস খুঁজতে গিয়েছিলাম। তো যাই হোক, ড্রেস খুঁজে পাইনি, বাসায় চলে এসেছি হাত মুখ ধুয়ে। এখন আমরা রান্না করছি বিরিয়ানি। আর বিরিয়ানি যখন রান্না করছি একা তো আর খাবো না, সেই জন্য আমার আশেপাশে যারা আছে সবাইকে ডেকেছি। তার মানে হচ্ছে দুলভাই আর হচ্ছে রিফাতরা আসবে। তো রিফার সাথে কথা হয়েছে, রিফাত বলেছিল যে আপা আমি চিকেন রোস্ট করে নিয়ে আসবো, তো বললাম ঠিক আছে। তো এই যে দেখেন বাড়ি এসে আলুর মধ্যে জাস্ট অরেঞ্জ কালার দিয়ে হালকা একটু লবণ দিয়ে এই যে জোর জালে একদম গরম তেলে ভেজে নিচ্ছি। আর আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করব না, আলুটাকে আমি জাস্ট উপরের যেই মানে পরতটা আছে সেটাকে একটু আমি ক্রিস্পি করে নিচ্ছি, দ্যাটস ইট। আমি পুরোটা আলু সিদ্ধ করব না। আর এখানে চালটা ধুয়ে বসিয়ে দিচ্ছি। এখানে একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা টিপস দিচ্ছি, সেটা হচ্ছে বিরিয়ানির চাল অনলি 50% সিদ্ধ করবেন। অনেকেই বলে 75% সিদ্ধ করবেন, 80%, 90%। না, কাচ্চি বিরিয়ানির চাল 50% আপনি এটাকে বয়ল করবেন, আর 50% যখন এটাকে দমে দিবেন তখন হবে। কারণ যদি আপনি 75% কুক করেন বা 80%, তখন কিন্তু আপনার বিরিয়ানির চালটা ঝরঝরে হবে না, একদম জাউ হয়ে যাবে। তা আমার আজকে বিরিয়ানির চালটা আপনারা দেখলেই বুঝবেন তা কতটা পারফেক্ট হয়েছে, কতটা পারফেক্ট হয়। কারণ আমি সবসময় বিরিয়ানির চালটাকে আমি 50% কুক করি, আর 50% যখন এটাকে আমি দমে দিই তখন হয়। আর এই যে দেখেন কঠিন মাংস ম্যারিনেশন, মানে মাংস থেকে এত সুন্দর গন্ধ বের হয়েছে, মানে কি বলবো, একদম বিয়েবাড়ি একটা ফ্লেভার চলে এসেছে। তো আমি যেই হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে ট্রান্সফার করে নিলাম। তো এটার মধ্যে আর কিছুই করার নাই, জাস্ট হালকা পাতলা কিছু একটা টাচ দিব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর মাংসগুলোকে খুব ভালো করে নিচের দিকে আমি লেবেল করে দিচ্ছি, যাতে সবটা মাংসের পিস এই হাঁড়ির যে নিচে আছে নিচে পর্যন্ত লাগে। তো এই যে সুন্দর করে লেবেল করে দিচ্ছি। তো এই যে দেখেন মাংসগুলো সুন্দর করে লেবেল করা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি কাঁচামরিচ। এখানে 15 থেকে 20টার মতো হবে বা তার চেয়েও কম হবে, বাট 10টার বেশি হবে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাচ্চি বিরিয়ানিতে কাঁচামরিচের ফ্লেভার আমার কাছে কঠিন মজা লাগে। তো অনেকেই দেয় না, অনেকে দেয়, বাট আমি দিই, আমার কাছে ভালো লাগে। আর তার মধ্যে এই দেখেন আলুগুলা দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ করবেন না, আগেই বলে দিচ্ছি। তো আলুগুলোকে এই যে আমি একদম গুজে গুজে ভিতরে ভিতরে দিয়ে দিচ্ছি। তারপরে এটার উপর দিব হচ্ছে আরেকটা সিক্রেট টাচ, সেটা কি সেটা বলছি, দাঁড়ান আগে আলুগুলোকে ভালো করে গুছিয়ে দিয়ে নিই। আর আলুগুলোকে এভাবে দিচ্ছি যাতে একটার সাথে একটা না লেগে থাকে। মাংস আপনি যখন বিরিয়ানির কাচ্চি কাটতে যাবেন তখন যাতে এটা ভেঙে টেঙে গলে ভর্তা না হয়ে যায়। তো এই যে এটা হচ্ছে আরেকটা সিক্রেট, সেটা হচ্ছে আমি এখানে কিছু মাওয়া আর কিছু পাউডার দুধ একটু ঘি দিয়ে এটাকে মাখিয়ে নিয়েছি। এখন আমি এই মাংসের উপরে এই মাওয়া, পাউডার দুধ আর ঘিটাকে দিয়ে দিব। এটা যদি চান দিতে পারেন, না দিলে নাই, কিন্তু দিলে যেহেতু বিয়েবাড়ির শাহি কাচ্চি, শাহি শাহি এটাতে একটা ভাব আসে। আর এখন এটার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা এই চালের আগে দিবেন, তাহলে দেখবেন মানে কি বলবো, বিরিয়ানিটা একবার হলেও বাসায় করে খাবেন, দেখবেন কতটা পারফেক্ট আর কতটাই আমি হয়। তো এই যে চালটা আমি সুন্দর মতো পানিটা ড্রেন করে রেখেছিলাম। পানি কিন্তু ড্রেন করেছি, এটাকে কিন্তু আমি ঠান্ডা বা গরম পানি দিয়ে ওয়াশ করিনি, জাস্ট যেই চালটা আমি 50% সিদ্ধ করেছি সেটাকে স্ট্রেনারে দিয়ে ঝরিয়ে নিয়েছি। তো এখন এই যে দেখেন এটাকে আমি সুন্দর করে, খুব বেশি চেপে চেপে যে দিচ্ছি তা না, হালকা করে চেপে চেপে আমি এটাকে এই যে নিচে যে মাংসটা আছে সেটাকে খুব ভালো করে কাভার করে দিচ্ছি। খুব বেশি করে চাপাচাপি করলে যেটা হয় চালগুলো কিন্তু পরে জাউ হয়ে যায়, তখন এটা খেতে ভালো লাগে না। কারণ বিরিয়ানির রাইস হবে একদম মানে কি বলবো ঝরঝরে, সফট অ্যান্ড ফ্লাফি, আর মাংসটা হবে একদম মানে কি বলবো ধরা মাত্রই খুলে যাচ্ছে। আর এত সুন্দর মানে অ্যারোমা হবে যেটাতে বাড়ি ঘর একদম মোমো করবে গন্ধে। তো আমি এটাকে এইভাবে ডেকে এটাকে এখন আমি আগে যখন করেছি সেটা আমি ময়দা দিয়ে কাভার করেছিলাম, বাট আজকে ময়দা দিয়ে কাভার করব না। তার আগে এটা কি করছি সেটা দেখেন। এখানে আমি নিয়েছি হচ্ছে 4 টেবিল চামচ পরিমাণ ওয়ার্ম দুধ, তার সাথে দিয়েছি হচ্ছে 1 চা চামচ তার চাইতে একটু বেশি ঘি, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি কয়েক টুকরা স্যাফরন, আর তার সাথে আমি দিব হচ্ছে কয়েক ফোঁটা কেওড়া জল। এই পার্টটা অবশ্যই করবেন, এই পার্টটা করলে মানে কি বলবো এই বিরিয়ানিটার
পুরো মানে কি বলবো একদম গেম চেঞ্জার যেটাকে বলে সেটা হচ্ছে এটা গেম চেঞ্জার। স্যাফরনটা যদি বাসায় থাকে দিতে পারেন, আর যদি না থাকে তাহলে না দিতে পারেন। স্যাফরন ছাড়া গরুর দুধ, ঘি আর এই যে কেওড়াটা এইভাবে মিক্স করে এই যে হাঁড়ির মধ্যে, হাঁড়ির মুখটা বন্ধ করার আগে এটা উপরে দিয়ে দিবেন। আর যদি আরও বেশি করতে চান তাহলে এটার উপরে ওই যে মাওয়া, ঘি আর দুধের যে মিক্সচারটা তৈরি করেছিলাম সেটা উপর দিয়ে ছড়িয়ে দিয়ে দিবেন। তারপরে এটাকে আমরা এই যে ফয়েল দিয়ে খুব ভালো করে কভার করে দিব। আর আমি বিরিয়ানিটা রান্না করব হচ্ছে ওভেনে। তো ওভেনের টেম্পারেচারটা বলে দিই, আমি এখানে 350-তে দিয়ে ঠিক মানে 2.5-3 ঘন্টার মতো এটাকে আমি বেকে দিয়ে রাখবো। তো যেটা করবেন এখন এখানে প্রথম 2 ঘন্টা এটাকে আমরা 350-তে কুক করব, তারপরে লাস্টের 1.5 ঘন্টা বা 1 ঘন্টা সেটাকে আমরা 250-তে দিয়ে তারপরে কুক করব। এই যে, তো এই যে দেখেন ঠিক 3 ঘন্টা পরে কঠিন ঝরঝরে কাচ্চি রেডি। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি চালগুলো। এই যে দেখেন চালগুলা একদম ফ্লাফি, মানে অনেক সময় দেখবেন এরকম দমে দিলে একদম একসাথে জটা পেকে যায়, এটা তেমন না, এটা একদম ঝরঝরে হয়েছে। আর আমি একটা মাংস আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন এই কাচ্চিটা কতটা পারফেক্ট হয়েছে। মানে আমি যতবারই কাচ্চি দেখি, যে কোনো বিরিয়ানি দেখে আমার ততবারই খেতে ইচ্ছে হয়। এটা হচ্ছে আমার একটা কি বলবো, বিরিয়ানি আমার খুবই পছন্দের একটা খাবার। এই যে দেখেন মাংস গলে খুব সুন্দর হয়েছে। এই যে দেখেন মাংস গলে গেছে। তো এটাকে সার্ভ করে আমি দেখাচ্ছি, দাঁড়ান। তো মানে একদম পারফেক্ট কাচ্চির এই যে এক্সাম্পল দেখালাম, খেতেও মজা হয়েছে আর গন্ধ তো সারা বাড়ি মোমো করছে। তো এই যে এই হচ্ছে আমাদের বিয়েবাড়ির শাহী কাচ্চি রেডি। আর তার সাথে রিফাত নিয়ে এসেছে হচ্ছে চিকেন রোস্ট। তা আপনারা কিন্তু এই খাবারটা অবশ্যই এই ঈদে ট্রাই করবেন। আর এই যে দেখেন লাচ্ছু ভাই, দুলু ভাই, তারপর হচ্ছে রোকন আর আপনাদের ভাইয়া সবাই বিরিয়ানিটা খুবই এনজয় করছে, আমরাও খুবই এনজয় করেছি। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া শেষে চা নিয়ে আড্ডা হচ্ছে। তা আমিও আজকে বিদায় নিয়ে নিচ্ছি। তো আশা করছি আমার এই স্পেশাল কাচ্চি বা বিরিয়ানি আর হচ্ছে পাউডার দুধের রসমলাই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রসমলাই মানে ফাইনাল লুকটা ঈদের দিন দেখাবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল দেন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।